হেই এভরিওয়ান, আমি হচ্ছি কেশব আর তুমি দেখছো তোমার পছন্দের চ্যানেল কেশব গুঁই। আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলতে চলেছে। এই ধরনের ভিডিও আমি ইতিমধ্যে এর আগে কোনোদিন করিনি। সেটা হচ্ছে আমার ড্রিম পিসি বিল্ড আমি করতে চাই। হ্যাঁ, এখনও পর্যন্ত করতে পারিনি যেহেতু প্রচুর টাকা লাগবে। যেহেতু ড্রিম পিসি হাই এন্ড গেমার্স বা হাই এন্ড স্ট্রিমার্স বা হাই এন্ড কন্টেন্ট ক্রিয়েটার্স যারা মাল্টিটাস্কিং করেন তাদের জন্য প্রয়োজন, যারা ভিডিও এডিটিং করেন তাদের জন্য প্রয়োজন। এখনও পর্যন্ত এই ধরনের কোনো ভিডিও বাংলাতে এখনও পর্যন্ত দেখা যায়নি ইউটিউবে, তার জন্যই এই ভিডিওটা আমি করছি। অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে দিয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যদি পছন্দ হয় তবেই, না হলে করতে হবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্লিজ লেট মি নো ইন দ্য কমেন্ট বক্স। আই এম ওয়েটিং ফর ইউর কমেন্টস। সো লেটস স্টার্ট। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ড্রিম পিসি AMD Ryzen থ্রেডরিপারের ভার্সন আমি তৈরি করছি, তো করতে চলেছে আর কি। ইন ফিউচার মানে কবে হবে আমিও বলতে পারবো না, হবে কোনো একটা দিন। তো চলো চটপট কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের টপিকে। আমি যে মাদারবোর্ডটা নিয়েছি সেটা হচ্ছে Asus ROG Zenith 2 Extreme AMD TRX 40E। এই মাদারবোর্ডটা থার্ড জেনারেশন রাইজেন থ্রেডরিপারের জন্য প্রযোজ্য, যার মধ্যে ওয়াইফাই রয়েছে 6 এবং যার মধ্যে 10 Gbps এথারনেট ডুয়াল স্পিড রয়েছে, যার মধ্যে ব্লুটুথ আছে এবং অনেক কিছু আছে। এই ব্যাক প্যানেলটা একবার তাকিয়ে দেখো তাহলে বুঝতে পারবে কতগুলো কি পোর্ট আছে না আছে। সব কিছু ডিটেলস দেখতে গেলে তুমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক পেয়ে যাবে, অ্যামাজনের থেকে ডাইরেক্টলি চেক আউট করতে পারবে। চলো নেক্সট চলে যাই। সেটা হচ্ছে থ্রেডরিপারের রাইজন AMD Ryzen Threadripper 3990X ডেস্কটপ প্রসেসর, 64 কোর্স অ্যান্ড 128 থ্রেডস। এটা নিচে দেওয়া রয়েছে ডিটেলসে ডেসক্রিপশনে। 4.3 GHz হচ্ছে ক্লক স্পিড, 288 MB হচ্ছে ক্যাশে এবং এর যে চিপসেটটা আছে অনেকটা বড় সাইজে। ওকে, তো এর দামটা হচ্ছে অ্যাটলিস্ট 3,89,000 অনলি। নেক্সট আইটেম হচ্ছে আমাদের র্যাম। ইয়েস, আমরা নিয়েছি কোর্সিয়ার ভিনটেজ ভেনগেন্স LPX 32GB 1 স্টিক। আমি টোটাল 8টা স্টিক নিয়েছি, যার অ্যারাউন্ড কস্ট পড়ছে 14,650 টাকা ইন্টু 8 ইকুয়াল টু 1,00,000 সামথিং। ওকে, তো চলো এই ডিটেলসও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট আইটেম হচ্ছে আমাদের M.2 ইয়াস SSD স্যামসাং 970 EVO প্লাস সিরিজের যে SSD রয়েছে 2TB PCIe M.2। এটা খুব ফাস্ট এবং খুব ভালো শুনেছি এবং 41,999 টাকার দাম রয়েছে। তো চলো এরও ডিটেলস ডেসক্রিপশন বক্সে ডেফিনেটলি আমি দিয়ে রাখবো। নেক্সট হচ্ছে সিগেটের 16TB হার্ড ড্রাইভ। আমি এখনও পর্যন্ত ফার্স্ট টাইম শুনলাম যে 16TBরও হার্ড ড্রাইভ পাওয়া যায়। তো 7,200 RPM এর স্পিড রয়েছে এবং 256 MB ক্যাশে রয়েছে। 3.5 ইঞ্চ এন্টারপ্রাইজ হার্ড ড্রাইভ রয়েছে ইন্টারনাল, যার দাম রয়েছে 53,951 টাকা। যেহেতু হাই এন্ড পিসি বিল্ড সুতরাং আমি এটা মনে করলে এটা 4TBও নিতে পারি। 16TB প্রয়োজন যদি থাকে তাহলে অবশ্যই নেওয়া প্রয়োজন, না হলে ফালতু জায়গা গ্যাদারিং করে কোনো প্রয়োজন নেই। চলো নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে কর্সিয়ার AX 1600 ওয়াটের পাওয়ার সিস্টেম, যেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই করবে। তো ডিজিটাল ফুলি মডিউলার 80+ টাইটানিয়াম ATX পাওয়ার সাপ্লাই ইউনিট, যার দাম হচ্ছে 40,586 টাকা। চলো এই ডিটেলসও ডেসক্রিপশনে পেয়ে যাবে। নেক্সট আইটেমের দিকে চলে যায়, সেটা হচ্ছে কুলার মাস্টার CPU কেস, যেটা হচ্ছে ক্যাবিনেট, যেটার মডেল নাম্বার হচ্ছে H500P ATX মিড টাওয়ার কেস উইথ 200 mm RGB ফ্যান্স, RGB লাইটিং রয়েছে এবং এর সাথে যে কুলার মাস্টারটা আমি এক্সট্রা করে অ্যাড করতে চাইছি সেটা এই মিডিলে মাথাতে যে জায়গাটা ব্ল্যাঙ্ক রয়েছে এখানে দিয়ে দেবো, যেহেতু 3টে ফ্যান ইনক্লুড রয়েছে এবং এখানে 3টে চলে আসবে 6টা। তো এই ডিটেলসও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এর অ্যাটলিস্ট কস্ট রয়েছে এখন বর্তমানে কিছু অফার চলছে, EMI অ্যাভেলেবেল রয়েছে এবং 15ই আগস্ট পর্যন্ত অফার চলছে, 10% ডিসকাউন্ট অন ক্রেডিট কার্ড সামথিং লাইক দ্যাট। অ্যামাজনের রয়েছে তার লিঙ্ক এবং সেই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। 13,999 আজকের প্রাইস। নেক্সট আইটেম হচ্ছে NVIDIA Titan RTX গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে একটু হাই এন্ড 24GB গ্রাফিক্স কার্ড, যার দাম এখানে লেখা রয়েছে 3,39,999। যেহেতু আমার ইন্টারনেটের কোটা শেষ হয়ে গেছে সুতরাং আমি ক্লিক করে দেখাতে পারছি না কানেক্টেড থাকা সত্ত্বেও, একটু পরে হয়তো ইন্টারনেটটা চলে আসবে, তো অবশ্যই টাইম হয়ে গেছে। তো চলো এই ডিটেলসও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অবশ্যই চেক আউট করতে পারবে। এরপরে রয়েছে কুলার মাস্টার ওয়ার্থ রিপার ম্যাম D7PN। ঠিক আছে, এটা হচ্ছে কুলার মাস্টারের যে সিপিইউটা রয়েছে, যে চিপসেট রয়েছে, তো চিপসেটের ওপরে যেটা ফ্যান বসে এটা একটা বড় সাইজের ফ্যান। এটা পার্টিকুলারলি AM রাইজেনের থ্রেডরিপারের জন্য বানানো হয়েছে। এর দাম হয়েছে 12,499 টাকা। বর্তমানে কিছু ডিটেলস রয়েছে, তুমি এখানে চেক আউট করতে পারবে, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে। এটা যদি নাও নিতে যাও, আমার কিন্তু এটা স্পেশালি খুব একটা পছন্দ নয়, এটা হাদা মানে পেট মোটা টাইপের দেখতে। তো বেসিক্যালি আমার যেটা পছন্দ সেটা হচ্ছে এটাই, যেটা হচ্ছে কুলার মাস্টার MLX D36M।
এটা হচ্ছে মাস্টার লিকুইড এমএল উইথ RGB লাইটিং রয়েছে এর মধ্যে, এবং 120 mm RGB ফ্যান রয়েছে, এয়ার ব্যালেন্স রয়েছে। এটা ঠিক সিপিইউর মাথায় বসে যাবে। টোটাল 4টে ফ্যান আছে। এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছ গোল মতন, যেটা কর্ড, যেটা ওয়্যার দিয়ে জোড়া লাগানো রয়েছে, এইটাতে তোমার ডাইরেক্টলি সিপিইউ চিপসেটের মধ্যে বসবে এবং এই তিনটে যে কোনো একটা সাইজ প্যানেলে চলে যাবে। এটার দাম রয়েছে 10,999। তো চলো টুক করে দেখে নিই কত টোটাল খরচা পড়লো। টোটাল খরচা পড়েছে আমাদের, যদি এই কম্পোনেন্টগুলি নেওয়া হয়, 11,023 টাকা। সরি, মাই মিস্টেক, 11,000 না, 11,23,00,000 এবং এর সাথে আনুষঙ্গিক আরও কিছু খরচা তুমি অ্যাড করতেই পারো। যেমন ধরো কিছু ওই RGB লাইটিং স্ট্রিপার রয়েছে, সেগুলো তুমি অ্যাড করতে পারো। এবং শুধুমাত্র আমি এটা সিপিইউ কস্ট দিয়েছি, এর সাথে অন্য কোনো কস্ট ইনক্লুডেড নেই। তো ইন দ্যাট কেস অবভিয়াসলি তুমি যদি আরও কিছু এই ব্যাপারে জানতে চাও, প্লিজ লেট মি নো ইন দ্য কমেন্ট বক্স। আমি অনেকদিন ধরে বেশ মানে চর্চা করে চেষ্টা করছি এই বিষয়ে আরও কিছু জানার, যেহেতু নিজের হাতে এখনও পর্যন্ত কোনো সিপিইউ বিল্ড করিনি। সুতরাং ইন দ্যাট কেস পরবর্তীকালে আশা করছি করতে পারবো বা করার চেষ্টা করব। সো আজকের ভিডিও এই পর্যন্ত। হোপ ইউ অল ক্যান লাইক দিস, লাভ ইউ অল।